হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি পাখি সংক্রান্ত কিছু বলতে চাই। আমি কয়েকদিন ধরে দেখছি বড় বড় ইউটিউবাররা বলছে পাখি চাষ করার থেকে পটল চাষ করা অনেক ভালো। আবার কেউ বলছে পাখির দাম কমে যাচ্ছে, কি করব। আবার অনেকে আমাকে কমেন্ট করে বলছে দাদা পাখির দাম কমে যাচ্ছে, কি করব। তো আমি এদের উদ্দেশ্যে কিছু বলছি না, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি। দেখুন, পাখি শখের জিনিস, আপনারা শখে পাখি পালন করুন। আর পাখিকে নিয়ে যারা ব্যবসা করবেন ভাবছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনি ওই আলু পটলের ব্যবসা করুন, তাতে আপনার লাভ হবে। পাখি শখের জিনিস, তাকে শখেই থাকতে দিন। আর পাখি পালন করুন শখের জন্য, ব্যবসার জন্য নয়। আর যারা নতুন পাখি পালন করছেন তারাও ভাববে আমি আজকে কোনোটা নিয়ে আসি, দুটো বাচ্চা হলে 10 দিন পর বেচে কোনোটার দাম পেয়ে যাব। সেখানে শখের মূল্যটা থাকছে না, ব্যবসাতে চলে যাচ্ছে। সেই জন্য আমি বলবো পাখি শখে পালন করুন, ব্যবসার জন্য না। আর এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও দেখার জন্য।